নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব আলু পনিরের নিরামিষ তরকারি। তো রেসিপিটা সবাই জানেন, তবুও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করি। তো কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। তো তেলটা গরম হয়ে গিয়েছে। এবার পনিরগুলোকে হালকাভাবে ভেজে নেব। পনিরগুলো বেশি লাল লাল করে ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। তো পনিরগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এবার পনিরগুলো আমরা একে একে তুলে নেব। তো তেলে এবার দিয়ে দিলাম জিরে। তো একই সাথে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো আমাদের প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আছে জিরে, আদা, শুকনো লঙ্কা, টমেটো বাটা। তো মশলাটাকে আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একসাথে কষিয়ে নেব। নিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে একসঙ্গে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা আমাদের কষানো হয়ে গিয়েছে, মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঝোল করার জন্য পরিমাণ মতো জল। তো দেখুন ঝোলে খুব ভালোভাবে জাল উঠে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। একটু হালকাভাবে নাড়াচাড়া করে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। তো দেখুন 10 মিনিট হয়ে গিয়েছে। তো তরকারিটা আমাদের প্রায় হয়ে গিয়েছে। আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা। তো হালকাভাবে নাড়াচাড়া করে তরকারিটাকে নামিয়ে নেব। তো তরকারিটাকে আমরা এবার নামিয়ে নিচ্ছি। তো আলু পনিরের নিরামিষ তরকারিটা দেখুন পুরোপুরি হয়ে গিয়েছে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি।